আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন আপনারা সূর্যব্লকের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর, সবার কাছে ভালো লাগবে, কারণ অ্যাকচুয়ালি খুবই সুন্দর জায়গাটা। আর প্রতি বছরই এখানে আপনার লাইটিং হয়, একটা সময় নির্ধারিত একটা সময় আছে, 2 সপ্তাহের জন্য থাকে এখানে, একেবারেই ফ্রি। এবং অন্য অন্য জায়গায়ও লাইটিং হয়, বেশ বড় এরিয়া নিয়ে, সেখানে আবার টিকিট লাগে, 5 পাউন্ড টিকিট দিয়ে ঢুকতে হয়। ওই সমস্ত এলাকা অনেক বড় এবং নিরিবিলি এলাকা, পাহাড় বা পার্ক এরকম জায়গা থেকে ওরা করে, খুব সুন্দর লাইটিং থাকে ওখানে, যার কারণে ওখানে ঢুকতে টিকিট লাগে। আর এখানে একটা প্রপার একদম সিটির মাঝখানে খুব সুন্দর একটি জায়গা, এবং লন্ডন শহরের মাঝে এই জায়গাটা খুবই উন্নত। ক্যানারি ওয়ার্ফ খুবই উন্নত একটা জায়গা, দেখার মতো। চতুর্দিকে শুধু লেক আর লেক, আর বিশাল বড় বড় বিল্ডিং, ব্যাংক, বাণিজ্যিক এবং লেক। দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা, সময় কাটানোর মতো জায়গা। আমি তো আজকে শুধু আপনার রাত্রেবেলা দেখতেছেন, দিনের বেলা দেখলে কল্পনা করতে পারবেন যে কত সুন্দর জায়গাগুলি। আপনি যদি না দেখেন বুঝতে পারবেন না। আর জায়গাটা বেশ বড়, ইচ্ছে করলে আপনি যাবেন, চলে আসবেন, এমন মনোভাব থাকলে যাওয়ার দরকার নেই। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা সময় হাতে নিয়ে যান, তাহলে পুরো এরিয়াটাই আপনি ঘুরে দেখতে পারবেন। মোটামুটিভাবে পুরাটাই আপনি দেখতে পারবেন ঘুরে ঘুরে। সেটা আংশিক একটা ধারণা নিতে পারবেন যে এদিকে আরও আছে, ওদিকে গেলে আরও দেখা যাবে, এরকম একটা নিতে পারবেন। কিন্তু পুরোটা শেষ করতে পারবেন না, পুরো একদিন লেগে যাবে। 5-6 ঘন্টায় পুরো শেষ করতে একটা আংশিক ধারণা নিতে পারবেন। হ্যাঁ, বেশ জায়গাটা সুন্দর, এদিকে গেলে হয়তো আরও ভালো লাগবে, নেক্সট আসলে এদিকে যাবো বা এরপর আসলে ওদিকে যাবো, ঠিক এইভাবে একটা ডিসিশন নিয়ে ওখান থেকে ফিরে আসতে পারবেন আর কি। খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো। এখন বলুন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। তারপর কি বলবো, খুব সুন্দর জায়গা, বৃষ্টি হচ্ছে, হয়তো থামবে না আজকে যাওয়ার পর্যন্ত, দেখা যাক কী হয়। আসি, চলে যখন আসছি, মেঘে ভিজি আর যাই কিছু হোক, ঘুরবো ইনশাল্লাহ, দেখবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকেও দেখাবো। আজকে ঘোরার পিছনে একটা শক্তি আছে, কারণ আমার ওয়াইফ আমার সাথে আছে, সেই জন্য ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। যদি একা আসতাম হয়তো বা আমি এতটা ঘুরতে পারতাম না। যাই হোক, সেই জন্য আমি আমার ওয়াইফকে অনেক অনেক ধন্যবাদ দিই। আপনারা ভালো